চিকেন মহারানির রেসিপিটি কীভাবে বানাবেন দেখে নিন। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে, তাই তাতে দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর টক দই। ভালো করে মেখে 1 ঘন্টা রেখে দিতে হবে। তারপর কড়াই সরষের তেল দিয়ে এলাচ আর তেজপাতা ফোড়ন দিতে হবে। তারপর দিতে হবে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিতে হবে দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। তারপর কষানো হয়ে গেলে প্রায় 70% তখন জিরে, ধনে আর মৌরি শুকনো কড়ায় ভেজে নেওয়া গুঁড়োটা দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে নিয়ে প্রায় যখন 70% হয়ে যাবে তখন বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর দুধ মিশ্রণটা দিয়ে কষিয়ে নিলেই